হ্যালো এভরিওয়ান, এনকে ইঞ্জিনিয়ারিং অ্যান্ড কনস্ট্রাকশন কনসালটেন্সির পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগত। আজকে আমরা এসেছি আমাদের একটি ডিজাইন করা প্রজেক্টে। এটি হলো আমাদের একটি ডুপ্লেক্স প্রজেক্ট। আমাদের এই ডুপ্লেক্স প্রজেক্টে বর্তমানে গাঁথনির কাজ চলছে। আমাদের এই প্রজেক্টটিতে রয়েছে 4টি বেডরুম, 2টি অ্যাটাচ টয়লেট, একটি কমন টয়লেট, একটি কিচেন এবং আলাদাভাবে ড্রয়িং এবং ডাইনিং রুম। সৌন্দর্য বৃদ্ধিকরণে সামনে এবং পিছনে 2টি করে বারান্দা আছে। আপনারা যারা আধুনিক বাড়ি নির্মাণ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।